চুপ কর গলা নামায় কথা কো আবার টাকা রিচার্জ চোখ নামায় কথা কো এমন এক লাঠি একদিন আমি যারা শিখাইছি আজকে সে আমারে শিখা শিষ্য মনে হয় ভুল লাগেছে গুরুর স্থান কোথায় মিথ্যা কথা বলবা না আমার মতো কে কে আছো পড়ালেখা ছেড়ে দিয়ে ফ্যামিলির স্বপ্ন পূরণ করার জন্য মাঠে নেমেছো আমার আল্লাহ অনেক মায়া কইরা আমার এই কালো চেহারাটা বানাইছে শুকরিয়া জানাই আল্লাহর উপর যে আমাকে এত সুন্দর করে বানানোর জন্য